শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত। আমার ভালোবাসার কথা মাকে কখনো আমি বলতে পারিনি। নীরবে এই মাকে ভালোবাসা জানিয়ে গেছেন অনেকে। এই মা আমাদের নিজেদের মা, এই মা দেশও মা। এই বিষয় নিয়েই অনিন্দিতার নিবেদন, কবিতা কোলাজ জননী জন্মভূমি। যাদের কবিতার অংশবিশেষ নিয়ে কোলাজটি তৈরি হয়েছে তারা হলেন কবি সুনীল গঙ্গোপাধ্যায়, কবি রণজিৎ দাস এবং কবি অজিত দাস। শিল্পী অনিন্দিতা মিত্র। কবিতা কোলাজ জননী জন্মভূমি। ভারতবর্ষ, তোমাকে প্রণাম করি। সর্বপ্রথম তোমার সূর্য আমার চোখের মুছে দিল সর্বরি। তোমার মাটিতে আমার এদেহ গড়া, বাতাসে বাতাসে নিঃশ্বাস বায়ু ভরা। আকাশে আকাশে ওই যে নিবিড় নীল, মনের সঙ্গে অদ্ভুত ওর মিল। অকৃপণ তাই এখানে উদার তুমি। ভারতবর্ষ আমার জন্মভূমি। নদী পেরিয়ে পাহাড় পেরিয়ে আমি তোমার কাছে যেতে পারি, কিন্তু তোমাকে পেরিয়ে আমি কোথায় দাঁড়াবো মানুষ? তুমি যদি বলো না, তুমি যদি নিষেধের কাঁটা বেঁধে রাখো যাত্রাপথের মাটিতে পাথরে। ভারতবর্ষ আমার নামের মালায় তোমার সব কটি নদীর নাম। ভারতবর্ষ আমার নামের মালায় তোমার সব কটি নদী, পাহাড়, অরণ্য আর অববাহিকার নাম। নদীগুলি, পাহাড়গুলি, অরণ্যগুলি আমি কখনো দেখিনি, তবু জানি এ আমারই নদী, আমারই পাহাড়। আমার বাড়ির পাশে ছোট্ট তটিনী, সে আমাকে বলে সে নাকি অনেক দূর থেকে অনেক অনেক দূরে যেতে পারে। আমি বলি, নদী তুমি যত দূরে যেখানে যাও সেও তো আমারই দেশ, আমারই স্বদেশ। স্বদেশ কেমন স্বদেশ? হাজার রঙের ফুল নিয়ে ফুলেদের দেশ, হাজার সুরের পাখি নিয়ে পাখিদের সমাজ। মেঘে মেঘে 7টি রঙের টানে যেমন ইন্দ্রধনু ফোটে, নানান ভাষার, নানান রীতির, নানান রূপের মানুষকে একসাথে বেঁধে আমাদের এ মহাজীবন। স্বাধীনতা শব্দটি কৈশোরে বড় প্রিয় ছিল, যেন আচ্ছা দিগন্তের ওপাশেই রয়েছে সেই ভালোবাসার মতন শিহরণময় এক গভীর প্রান্তর। বয়ঃসন্ধির মোড় পেরুলেই সেখানে পৌঁছে যাব। সে কি অধীর প্রতীক্ষাময় রোমাঞ্চ ছিল তখন। তবু শৈশবে ভূগোল ছেড়ে জীবনের মানচিত্রে পা রাখতে গিয়ে দেখি সবকিছু ভুল হয়ে গেছে। তোমার বিখ্যাত জনপদে, নগরে, শহরে যেখানেই রাখি পা, কে এক নৃসিংহ মূর্তি সহসা প্রবেশ পথে পথ রোধ করে আমাকে প্রশ্ন করে, কে তুমি, কোনখানে দেশ? আমি ভারতবর্ষ, আমি গঙ্গা ভাগীরথীর নরম পলির বাংলাদেশ এবং ভারতবর্ষ। আমি 2টি পাতা 1টি কুড়ির আসাম এবং ভারতবর্ষ। আমি শাল, মহুয়ার, সাঁওতাল, পরগনা এবং ভারতবর্ষ। আমি সমুদ্র তটভূমির নারকেল কুঞ্জ ঘেরা সাগর কন্যা মালাবার এবং ভারতবর্ষ। বলতেই হা হা করে হেসে উঠে সে আমাকে স্পর্শ করে দেয়। আমি পাথর হয়েছি,
ভারতবর্ষ, তুমি পাথর